হ্যালো দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া 20 টাকা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী উবাইদুল কাদের। আজ মঙ্গলবার রাজধানীর উত্তরায় মেট্রো রেলের ডিপো এলাকায় মেট্রো রেল পরিদর্শন ও তথ্য কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। উবাইদুল কাদের মেট্রো রেল প্রতি কিলোমিটারে ভাড়া করা হয়েছে 22 টাকা। রাজধানীর উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত ভাড়া হবে 100 টাকা। তবে শিক্ষার্থীদের অর্ধেক ভাড়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, মেট্রো রেলে মাসিক সাপ্তাহিক কাঠের ভাড়া দেওয়ার বিশেষ সুবিধা থাকবে। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা প্রতিবার ভ্রমণে বিশেষ ছাড় পাবেন। আহত বীর মুক্তিযোদ্ধারা মেট্রো রেলে ভাড়া দিতে হবে না।